হ্যালো, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডেলের একটা ল্যাপটপ, এবং এটা যদি আমি বলি এটার মডেল হচ্ছে বস্ট্রো বস্ট্রো সিরিজের একটা মডেল ডেলের, এবং এটার প্রসেসর হচ্ছে কোর i5। আশা করি দেখা যাচ্ছে কোর i5-এর একটা প্রসেসরের ল্যাপটপ। সো এই ল্যাপটপের যে প্রবলেম সেটা হচ্ছে মানে খুবই স্লো হয়ে গেছে। স্লো হওয়ার কারণ আমরা আসলে যেটা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে হার্ড ডিস্কের স্পিড। আপনারা জানেন রিড রাইট স্পিড হচ্ছে এসএসডি বা এনভিএমির তুলনায় অনেক কম, যার কারণে হচ্ছে আমরা অনেক যখন এরকম স্লো হয়ে যায় তখন হচ্ছে আমরা এসএসডি ইনস্টল করি। আপনারা অবশ্যই অবগত আছেন যে এসএসডি রিডার স্পিড হার্ড ডিস্কের তুলনায় অনেক বেশি। সো চলেন আজকে আমরা এই একদম 128 জিবির একটা এনবিএমই টাইপের এসএসডি আমরা এই ল্যাপটপে ইনস্টল করা শিখব। তার আগে হচ্ছে আমার যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন হবে, এই ল্যাপটপটা প্রথমে হচ্ছে আমাদের ডিসঅ্যাসেম্বলিং করতে হবে, অর্থাৎ হচ্ছে ব্যাক পার্টটা খুলে নিতে হবে। এখানে বেশ কিছু স্ক্রু আছে, এই স্ক্রুগুলো হচ্ছে আমরা আগে খুলে তারপরে ব্যাক পার্টটা খুলবো। খোলার পরে হচ্ছে আমরা এই এসএসডি ইনস্টল করব। সো শুরু করি। তো তার জন্য প্রয়োজন হবে একটা স্ক্রুড্রাইভার সেট, জাস্ট একটা স্ক্রুড্রাইভার সেট বা স্ক্রুড্রাইভার। ল্যাপটপ খোলার জন্য মোটামুটি একটা ভালো মানের স্ক্রুড্রাইভার হলেই এনাফ, আর কিছুই লাগবে না আশা করি। তো আমি শুরু করছি। সবগুলো স্ক্রু আগে আমি একটু করে নিচ্ছি। এসএসডি ইনস্টল করা খুবই সহজ, তবে কিছু ল্যাপটপ আছে যেগুলোর হচ্ছে আর কি ব্যাক পার্ট খুলতে গেলে অনেক কষ্ট পড়তে হয়। আশা করি এইটা অনেক সহজে খুলে যাবে। ভালো মানের ম্যাগনেটিক সহজ যে স্ক্রুড্রাইভারগুলো আছে ওগুলো হলে আর কি ভালো হয়। এটা যে খুব একটা ভালো স্ক্রুড্রাইভার সেট সেটা আমি বলবো না। আচ্ছা, ল্যাপটপের নিচে কাপড় বা কিছু একটা দিয়ে নেওয়া ভালো, কারণ ক্র্যাশ পড়ে যায় নতায়। আমি একটা কাপড় দিয়ে নিচ্ছি। বারবার এটা খুলে যাচ্ছে।
খুলে ওদের নোক টুক বড় থাকে অবশ্য, আমার সেদিক থেকে আমি স্ক্রুর স্ক্রুটা একটু কোনায় দুইটা স্ক্রু রয়ে গেল, সবগুলা স্ক্রু ঠিক মতো সরাই নেওয়াই উচিত। টেকনিক্যালি খুলতে হবে আর কি। সেগুলিটা ভুলে গেছে। এখন শুধুমাত্র আমরা পার্টটা আলাদা করবো, বাস হয়ে গেল আমার খোলা। খেয়াল করেন, এখন দেখতে হবে যে আমার এই এনবিএমই যে আমি বসাবো এটা স্লট কোথায় আছে। সম্ভবত এখানে এই যে একটা স্লট আছে আমার, এটা আমার এখানে বসায় দিলেই বাস কাজ শেষ। এটা আমার হার্ড ডিস্ক, এখানে হচ্ছে আমার এনবিএমই, বাস গুড। সো আমি এটা খুলে নিচ্ছি জাস্ট। ইনটেক প্যাকেট আমি একদম খুলে নিলাম। সো আপনারা যদি চান যে আপনার ল্যাপটপে এসএসডি ইনস্টল করতে চান, খুব ইজিলি বাজার থেকে একটা এসএসডি কিনে নিয়ে আসবে। তো আগে কনফার্ম হতে হবে যে আপনার স্লটটা আছে কিনা, খুলে দেখে নেবেন, সেটাই সবচেয়ে ভালো। সিম্পলি আমি এটা এখানে বসাই দেব, বিসমিল্লাহ। তো এখানে আমার একটা স্ক্রুয়ের প্রয়োজন হবে, সেটা আমি দিয়ে দিব। স্ক্রু এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, সো আমি এটা পরে দিয়ে দিচ্ছি। জাস্ট 1 মিনিট, আমি এখনই করে দিই। ওকে, যে কাহিনীটা হয়েছে যে আমার স্ক্রু পাচ্ছিলাম না, সো এখন একটা স্ক্রু আমি খুলে নিলাম। এই খেয়াল করেন, এই স্ক্রুটা হচ্ছে আমি এই যে হার্ড ডিস্কের যে 4টা স্ক্রু আছে, যে কোনো একটা স্ক্রু খুলে সহজভাবে এখন কোথায় পাবো আমি স্ক্রু, যার কারণে হচ্ছে এখান থেকে এই পাশে একটা ছিল, এটা খুলে এখানে এটা আটকে দিব। সো আপনারাও যেহেতু বাসা বাড়িতে যদি করতে চান নিজের পার্সোনাল ল্যাপটপ, তাছাড়া তোর উপায় নেই, অথবা হচ্ছে দোকানে, কম্পিউটারের দোকানে যারা সার্ভিসিং করে তাদের কাছ থেকে একটা স্ক্রু নিয়ে আসতে হবে। এই সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এই যে 3টার একটা খুলে নিলে কোনো প্রবলেম হবে না আমার মতে। সো আপনারা এটা করতে পারেন। এটা হ্যান্ড টাইট, জাস্ট হ্যান্ডের দিয়ে আটকায় দিলাম, বাস কাজ শেষ। মোটামুটি আমার ইনস্টলেশন কমপ্লিট। এখন হচ্ছে আমি ব্যাক পার্টটা আগের মতো এখানে বসিয়ে দিব। তো ব্যাক পার্ট বসানোর আগে অবশ্যই এই 2টা স্ক্রু রিমুভ করে নেওয়াই সবচেয়ে বেটার আমার মতে, কিন্তু এই 2টা স্ক্রু মনে হয় এখান থেকে রিমুভ হবে না। যাই হোক, সমস্যা নেই। এদিকে আগে বসাই, এদিকে বসায় তারপরে পাশে একটু চাপ দিলে হয়তো লেগে যাবে। কঠিন কিছু না, জাস্ট চাপ দেবেন বাস। হাতে এরকম, এই আশা করি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো এই যে এখন আমি স্ক্রুগুলো টাইট দিচ্ছি, একটু উপরে দিই, টানলে মনে হয় একটু সুবিধা হবে। ওকে, গুড।
দিস পজিশন ইজ গুড। ওকে, এখন জাস্ট আমরা আগের মতো যেগুলো স্ক্রুগুলো খোলা হয়েছিল ওগুলো জাস্ট আমি এখানে আটকে দেবো, শেষ। বাস, এটা দিলাম, এটা দিলাম, সবগুলো বসানোর পরে আর আমরা টাইট দিয়ে দেবো একটু করে। ঠিক আছে, আমি ট্রাই করি একদম রো ভিডিও দেওয়ার জন্য, কোনো ধরনের এডিটিং হয় না। যদিও আমার এই ফোনে করি, তো আমার ফোনে মাঝে মাঝে কল আসে, যার কারণে কল রিসিভ করলে পরে আবার এটার আর কি এডিট করে দিতে হয়। এটা একটা সমস্যা আমার জন্য। তো যেহেতু আমি প্রফেশনাল ইউটিউবার না, সো আমি রিয়েল জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা জানেন আমার প্রফেশনালি হচ্ছে মেনটেনেন্স, সো আমি রেগুলার ট্রাই করব যে আমার যে কাজগুলো করি, সব দেওয়া তো পসিবল হয় না, কাজের চাপ থাকে। তারপরেও আমি ট্রাই করি যে আমি যেগুলো আমি শেয়ার করতে পারবো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি আর কি। তবে একই মডেলের হইলে আর দেখাবো না, জাস্ট অন্য কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আসলে হয়তো, এর আগে আমি এইচপি ল্যাপটপ দেখাইছি, এসআর হয়তো দেখাইছি, তো এরকম আর কি। যদি ডিফারেন্ট কোনো ব্র্যান্ড আসে সেক্ষেত্রে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। স্ক্রুগুলো হচ্ছে এখন সুন্দর করে জাস্ট টাইট দিয়ে নেব। এইদিকে দেব, গেল। হ্যান্ড টাইট, জাস্ট স্ক্রু সবসময় হ্যান্ড টাইট দিতে হয়, বেশি টাইট দেওয়া যাবে না। ওকে, আর কি আছে স্ক্রু? স্ক্রু করতে গেল, পাওয়া গেছে। সবগুলো স্ক্রু জাস্ট আগের মতো বসায় দিলে কাজ শেষ। এখন আমরা যেটা করব, এই যে আমি এসএসডিটা রিপ্লেস করলাম, এইটাতে হচ্ছে আমি এখন ওএসটা সেট আপ করবো। তো আপনারা এর আগেও জানেন যে ওএস কীভাবে, উইন্ডোজ কীভাবে সেট আপ করতে হয়। যেহেতু এখন উইন্ডোজ 11-এর সময়, উইন্ডোজ 10-এর সার্ভিস টোটালি বন্ধ, সো আমরা এটাতে উইন্ডোজ 11 লেটেস্ট যে অপারেটিং সিস্টেম সেটা ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। খেয়াল করেন, এই যে আমার এই হাতে দেখতে পাচ্ছেন যে প্যান ড্রাইভ, এটা হচ্ছে একটা বোর্টেবল একটা প্যান ড্রাইভ, উইন্ডোজ 11 ওএস এটাতে বোট করা আছে। সো আমি এটা থেকেই হচ্ছে এখন ইনস্টল করে আপনাদের কি দেখাবো। সো প্রবলেম, জাস্ট যে কোনো একটি ইউএসবি পোর্টে ইনসার্ট করে নিতে হবে। নেওয়ার পরে